আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো স্যামসাং A10 এর এনভি ফাইল। এটা আপনার এই টুলসে TFM টুলসে রিড করা, বুঝছেন? যে TFM টুলসে রিড করা, রিড আর PMB। আমি জানি না এটাতে কাজ করবে কিনা, জানি না, তো রিড করে রাখছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে রাইট, রাইট করলে হয়ে যাবে। আর এই ফাইলটা আমরা হায়দ্রা আছে না, হায়দ্রা ডঙ্গল, এই ডঙ্গল যে রাইট করে রাখছি এনভি র্যাম আর পার্সেস ফাইল। হ্যাঁ, আপনি এনভি র্যাম আর এনভি ডাটা দিবেন, পার্সেস এর দরকার নাই। আপনি এটা ফাইলটা কিভাবে দিবেন, আপনার পার্টিশন আছে না, পার্টিশনের ভিতরে যে ফাইলটা শো করে, পার্টিশনের ভিতরে যে ফাইল শো করে যে কোনো বক্সে, ইএমপিতেও আছে, হাইড্রাতে আছে, টিএফএম আছে কিনা আমি জানি না, এগুলো পার্টিশনে যা শো করে তারপর এই ফাইলগুলো দেখাই দিতে হবে, দেখাই দিলে পরে অটোমেটিকই রাইট করা যাবে। বুঝতে পারছেন? ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনারা ফাইল পাবেন।